তো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন তোমরা ভিডিও দিতে পারিনি, তো সেই কারণে আজকে মনে করলাম যে একটা ভিডিও দিই। বাড়িতে তো জানো নতুন অতিথি এসেছে, সেই কারণে একটু সময়ের অভাব হচ্ছে আর সব কিছু গুছিয়ে উঠতে পারিনি। তা আজকে আবার নতুনভাবে শুরু করলাম। তা আজকে দেখো কী কী খাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ওই দেখো নতুন অতিথি ঘুমোচ্ছে আর তার মা খেতে বসে গেছে, খাওয়া দাওয়া করছে। এবার আমিও খেতে বসি। তো চলো কী কী হয়েছে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখতে পাচ্ছ বাঁধাকপি, আর এটা হচ্ছে পালং শাক দিয়ে বেগুন দিয়ে ওলকপি দিয়ে একটা তরকারি, আর এইটা হচ্ছে ছিম দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি, মিক্স সবজি বলতে পারো। ওলকপিও আছে ওর মধ্যে। আর এটা হচ্ছে সেই লাল লাল ঝাল ঝাল, তুলেই দেখাই নাই, লাল লাল ঝাল ঝাল সেই খাসির মাংস। তা খাওয়া দাওয়া শুরু করি, দেখি কীরকম হয়েছে। প্রথমে এই বাঁধাকপিটা দিয়ে মেরে দিই। বাঁধাকপিটা ছোলা দিয়ে ভালোই হয়েছে, খাবারনি। এইবার খাবো পালং শাক দিয়ে বেগুন। একটু বেশি পরিমাণে হয়ে গেছে, রাতের জন্য রাখলাম না, কারণ হচ্ছে রাতে শাকটা খাবো না বলে দুজনে ভাগ করে নিয়ে নিয়েছি। এটা বেগুন দিয়ে পালং শাক, সঙ্গে চিমও আছে। খুব ভালোই হয়েছে, সিদ্ধটা খুব সুন্দর হয়েছে। চিম, পালং শাক, বেগুন। বলেছে খুব ভালো। মোটামুটি খারাপ হয়নি। কি হয়েছে, কি হয়েছে বাবা? যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপচাপ ঘুমাও। যাচ্ছি যাচ্ছি। ব্যাস, মোটামুটি পালং শাকটা খাওয়া হয়ে গেল, ভালোই হয়েছে।
আমি মিক্স সবজি যাচ্ছি দাঁড়া। দাঁড়াও যাচ্ছি। কোলে নেওয়া অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে হসপিটাল নার্সিংহোমে নার্সরা ওরকম কোলে নিয়ে নিয়ে অভ্যাস করে দিয়েছে, নিচে নামতে চায় না, তার চেষ্টা করছি। ওটা মিক্স সবজিটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। মিক্স সবজিটা খেয়ে নিলাম। একটু যাচ্ছে যাচ্ছে। একটা দেড়টা বেজে গেছে, এর মধ্যে না খেলে আবার গ্যাস হয়ে যাবে। রাত্রে তো ঘুমটা সেরকম হয় না। লাল লাল ঝাল ঝাল ঢেলে নিলাম, কালার দেখতেই পাচ্ছ। যদিও এতটা রিচ খাওয়া ঠিক হচ্ছে না, তাও একদিন খাই আর কি করবো। উঠেছে জেগে? একদম ফ্রেশ। কোলে নিয়ে বসতে হবে। ভাগে খেয়ে নি। আমি চলে গেছিল না এমনি রেখে গেছে। ওই মাঝে মাঝে ঘুমের আগে একটু চেষ্টা করে ওয়েদারটাও ভালো, ওই তো 18 ওয়েদারটাও ভালো আছে। খুব ভালো দিলে মানে খেলা বলে খেলে হচ্ছে গভীর ঘুম আসে, গায়ে জল পড়েছে একটু। হ্যাঁ
ভালো আছে, ভালো হয়েছে। আমি ওকে বলি যে তুমি মাংস দেখে দিবি। ঝোল কচি পাতার ঝোল না, সবাই তাই বলে। কচি পাতার ঝোল বাচ্চা এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করলাম। তাহলে আবার দেখা হচ্ছে আরেকটা অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো এবং যারা আমার চ্যানেলটা দেখছো অবশ্যই ফলো করে রেখো। টাটা।